এই ফোন কভারটা একসময় পুরনো দাগ ছোপে ভরা ছিল, ফেলে দেওয়ার মতো অবস্থা। কিন্তু আমার বন্ধু এটাকে একেবারেই ফেলে দিতে চায়নি। তাই ওর অনুরোধ, এটাকে কি কিছু একটা করে সুন্দর করে দিতে পারবি? আর আজকের ভিডিওতে আমি ঠিক সেটাই দেখাবো। এই ভিডিওটা একটা ফোন কভার পেন্টিং প্রসেসের উপর, একদম বিগিনার ফ্রেন্ডলি। তুমি যদি পুরনো ফোন কভারকে রিইউজ করতে চাও বা নিজের মতো করে কাস্টমাইজ করতে চাও, তবে এই ভিডিওটা তোমার জন্য। প্রথমেই আমি হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে অফ ক্যামেরায় কোট করে নিয়েছি, কারণ ট্রান্সপারেন্ট কভারে সরাসরি কালার দিলে ঠিকভাবে ফুটে ওঠে না। হোয়াইট বেসটা পুরো ডিজাইনের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এরপর একটা স্পঞ্জের সাহায্যে একটা হালকা টেক্সচার ক্রিয়েট করছি। এই স্টেপটা স্কিপ করলেও হয়, কিন্তু টেক্সচার থাকলে ফাইনাল আউটপুটটা অনেক বেশি আর্টিস্টিক লাগে। টেক্সচারটা শুকানোর পর আমার সুবিধার জন্য আমি পেন্সিল দিয়ে হালকা করে আউটলাইন করে নিয়েছি। আমার মতো তোমাদেরও যদি সরাসরি কালার করতে একটু অসুবিধা হয়, তাহলে তোমরাও এইভাবে আগে ড্র করে নিতে পারো। এর ফলে কালার করার সময় কনফিউশন কম হয়। এরপর ক্যারেক্টারগুলোর কালার ফিল করা শুরু করি। আমি খুব সিম্পল কালার প্যালেট ব্যবহার করছি, যাতে পুরো সিনটা সফট আর ওয়ার্ম ফিল দেয়। এখানে কোনো তাড়া নেই, লেয়ার বাই লেয়ার কাজ করাই বেস্ট। এখানে শাড়ি ও পাঞ্জাবির কালার কম্বিনেশন আমি আমার ফ্রেন্ডের সাজেশন অনুযায়ী ব্লু অ্যান্ড ইয়েলোর উপর রেখেছি। ব্যাকগ্রাউন্ডে আমি ব্যবহার করছি ডট আর শর্ট লাইনের একটা টেকনিক, যেটাকে বলা হয় স্টিপলিং বা পয়েন্টিলিজম। এইভাবেই আমি সূর্যের একটা সফট সানবার্স্ট এফেক্ট তৈরি করছি, যেটা পুরো ডিজাইনটাকে একটু ড্রিমি করে তুলেছে। সবশেষে ছোট ছোট ডিটেল, হেয়ার, শোল্ডার লাইন, ব্যাকগ্রাউন্ডের মুভমেন্ট, এই জায়গাটাই আমার সবচেয়ে ভালো লেগেছে, কারণ এখানেই আর্টটা জীবন্ত হয়ে ওঠে। এরপর প্রত্যেকটা কালার ভালো করে শুকিয়ে গেলে আমি ভার্নিশের একটা কোট অ্যাপ্লাই করেছি, যাতে কালারগুলো সুরক্ষিত থাকে আর লং লাস্টিংও হয়। একটা পুরনো ফোন কভার থেকে এভাবে নতুন একটা গল্প তৈরি করা, আমার কাছে এটা খুবই স্পেশাল। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে বলো তোমরা আর কিসের এরকম ট্রান্সফরমেশন দেখতে চাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, পাশে থেকো। বাই।